হাই ফ্রেন্ডস, এক্সপ্লোর উইথ কুণাল থেকে বলছি। ইমিডিয়েটলি আমি চোখে দেখলাম শিয়ালদা এনজেপি 30 তারিখে এখনও অ্যাভেলেবেল ট্রেন আছে, টিকিট আছে। আজকেই ট্রেনটা দিয়েছে, তৎকাল নয়। যারা 30 তারিখে ট্রাভেল করছেন তাদের জন্য একটা সুখবর, এখনও কিন্তু স্পেশাল ট্রেন দিয়েছে। আজকেই স্পেশাল ট্রেনটা দিয়েছে, এখনও অবধি অ্যাভেলেবেল টিকিট আছে। আমি দেখাচ্ছি আপনাদের। এটা কলকাতা থেকে ছাড়বে, কলকাতা স্টেশন থেকে ছাড়বে। এখনও 59। আমার যখন প্রথম চোখে আসে এবং খবর কাগজে অ্যাডভার্টাইজমেন্টটাও দিয়েছে, যারা এখনও কনফার্ম টিকিট পাননি তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী হতে পারে। ইমিডিয়েটলি এটা ফলো করুন এবং ইমিডিয়েটলি বুকিংটা করুন। 59 টিকিট আছে। আমার ভিডিওটা পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গেই চেষ্টা করুন ভিডিওটাকে দেখে বুকিংটা করার। এটা আপনাদের উপকার হবে। থ্যাংক ইউ।